नमस्कार बंधुरा दीपुर किचन टेस्टी फूडे आपनादेर स्वागत। आज के आमी दुটো रेसिपि निये एसेछि। आज के चिली चिकेन बनाबो और फ्राइड राइस बनाबो। तो चिली चिकेन এই যে বড় করা চিকেন নিয়েছি। প্রথমে চিকেন কি দেবে করে চিলি চিকেন বানাতে হলে দেখুন বন্ধুরা এরকম করে নিয়েছি। জল ভরিয়ে রেখেছি চিকেনটা ধুয়ে। এর উপরে এই যে রসুন কুচি করেছি এই যে আরে রসুন অল্প করে দেব। এরপর আদা কুচি করে রাখা আদা দিয়ে দেবো। লবণ দেবো। বাড়িতে তৈরি করা হয়েছে ঘি দেবো। আজকে আমি ঘি দিয়েই করবো আর অল্প সাদা তেল ইউজ করবো। আর অল্প সাদা তেল দেবো। আর এখানে গোলমরিচ গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো দেব। ভালো করে একসঙ্গে মাখাবো। এরপরে বন্ধুরা এই দেখে সয়া সস নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু দেবো। আর চিলি চিকেন বানাতে হলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, না হলে অ্যারারুট আর অল্প দিলে তোমার ময়দা দিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। এবারে ভালো করে মাখাবো। এরপরে একটু ভিনেগার দিয়ে দেখেন বন্ধুরা অল্প পরিমাণ ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবু ইউজ করতে পারেন। ভিনেগার দিয়েছি। দিয়ে দিয়েছি। এবারে এর উপরে একটা ডিম দিয়ে দেব। আপনারা ডিম দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে ভালো করে মাখিয়ে নেব। আর দেব না, চামচ দিয়ে মাখিয়ে নিই। হাত করে করেছি প্রথমে। এবারে খানিকক্ষণ চাপা দিয়ে দেব বন্ধুরা।
বন্ধুরা যে ফ্রাইড রাইস করার জন্য ডেচকিতে আমি জল দিয়ে দিয়েছি আর ওভেন চালিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। আর কি কি নিয়েছি দেখেন বন্ধুরা, এখানে আমি যে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর গাজর, সবজির মধ্যে গাজর নিয়েছি, এখানে বরবটি নিয়েছি, আর কাজু কিশমিশ নিয়েছি। কি মাখতে হবে না, এখানে ডেচকিতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। আর এখানে এই যে ভিজিয়ে রেখেছি চাল আধা ঘন্টা ধরে, হ্যাঁ ও আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আর সবজি কি কি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর গাজর, বরবটি এরকম করে কেটে রেখেছি বন্ধুরা। আর এখানে নিয়েছি কাজু আর কিশমিশ নিয়েছি। কত জল গরম হয়ে গেছে, এরপরে লবণ দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দেবো, আজকে ভাতগুলো ধরে থাকবে না, জর্জরে হয়ে যাবে। একটু ঘি দেবো, গন্ধটা ভালো আসবে। এর উপরে এবারে আধা ঘন্টা ধরে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো, ভালো করে সেখানে নিয়ে নিয়েছি লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, এই যে চালটা কিন্তু 80% ভাবে করে দেবে, সিদ্ধ করে দেবে, বেশি করলে কিন্তু ঝরঝরে হবে না। এবারে আমি ঢেলে নেব। এবারে ঢেলে নেব আমি যে কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এই যে করে নিয়েছে ঢাকনাটা খুলে এবারে খাবার থেকে আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বন্ধুরা দেখেন এই যে এরকম করে ভাজছি, সবগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এইটা দেখুন এখানে সব ভাজা হয়ে গেছে। এই বন্ধুরা কড়াই বসিয়েছি চিলি চিকেন, এই যে চিকেন গুলো ভাজা হয়ে গেছে। তাহলে চিলি চিকেন করার জন্য আমি কি নিয়েছি দেখেন বন্ধুরা, এই যে ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকাম গুলো এইরকম করে কেটেছি, এই পেঁয়াজ পেঁয়াজ গুলো এই যে কেটেছি, রসুন, আদা, আর এখানে নিয়েছি কি টমেটো আর দুটো মরিচ নিয়েছি। এবারে ঘি দিয়ে দেবো অল্প,
অল্প একটু সাদা তেল দেবো। ওই দুটো মিক্স করে রান্না করছি। আপনারা চাইলে শুধু সাদা তেল আর ঘি দিয়ে রান্না করতে পারেন। রসুন দিয়ে দেবো। যখন কুচি করা হবে আদা, লাল করে ভেজে নেবো। লাল করে ভেজে নিয়েছি। এবারে এই যে রাখা ক্যাপসিকাম গুলো দিয়ে দেবো। দিব জিরা, 2 চামচ সস জিরা, টমেটো সস দিলাম, ভিনেগার একটু দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে লেবু দিতে পারেন। মাছটা হবে এরপরে এই যে চিকেনগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এটা গাঢ় করার জন্য চিলি চিকেনটা কর্নফ্লাওয়ার একটু দিয়ে দেবো। অল্প জল দিয়েছি, সবাই জল দিয়েছি। বন্ধুরা, চিলি চিকেন হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে আপনারা যদি চিলি চিকেনটা আমি মেখো মেখো করেছি, আপনারা যদি একটু জুস খান তাহলে একটু রাখতে পারেন। এখানে চিলি সসও দিতে পারেন। আমি দেইনি, আমি 2টো মরিচ দিয়ে দিয়েছি। চিলি চিকেন হয়ে গেছে। এর উপরে সাদা তিল দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। বন্ধুরা, চিলি চিকেনের উপরে সাদা তিল দিলে খুব সুস্বাদু লাগে। আর একটু দিয়ে দিলাম। ফ্রাইড রাইস করার জন্য কি কি সবজি নিয়েছি বন্ধুরা? এইভাবে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে বরবটি আর গাজর, ধনেপাতা নিয়েছি। একটু ভেজে নেব সাদা তেলে সবজিগুলো একসঙ্গে। দিয়ে দেবো। দেশি ঘি বাড়িতে করেছিলাম, দিয়ে ভাজবো।
এরপরে এই যে অল্প একটু চিনি দিয়ে দেবো, আর কাজু কিশমিশ গুলো এই যে ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেবো, আর এখানে গোলমরিচ গুঁড়ো একটু দেবো, ভালো লাগবে খেতে। আর অল্প লবণ দেবো বন্ধুরা। বন্ধুরা দেখেন এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি হয়ে গেছে। ছেলে মেয়ে খেতে বসেছে, ওদেরকে দেবো। আমি তো ফ্রাইড রাইসে এইসব সবজি দিচ্ছি, আপনারা চাইলেও এখানে অন্যান্য সবজি দিতে। আমিও খেতে বসে গেছি। খুব ভালো হয়েছে চিলি চিকেনটা দেখে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওকে ছুটির দিন আছে, ছেলে বলছে মা একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে দাও। তাহলে বানিয়েছি বাড়ির জন্য, আপনাদেরও দেখলাম কি করে বানাতে হয়। বন্ধুরা এরকম বাড়িতে আপনারা বানাবেন, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, আর খুব কম মশলাতে আমরা রান্না করেছি চিলি চিকেন। আর এরকম রান্না করবেন, বাড়িতে খেতেও ভালো লাগবে, খুব সুস্বাদু লাগছে। বিশেষ করে তো চিলি চিকেনের সঙ্গে ফ্রাইড রাইস হলে তো আর বলার নয়, অসাধারণ লাগে খেতে। আপনারা যে দীপুর কিচেন টেস্টি ফুডকে সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। থ্যাংক ইউ।